পিগ ফার্মের বিষয়ে জানতে হলে অবশ্যই একজন অভিজ্ঞ ফার্মারের সঙ্গে কথা বলা প্রয়োজন। তো সেই রকমই আজ আমরা এসেছি একটি 1000 ক্যাপাসিটির বিরাট বড় পিগ ফার্মে। এবং নিয়ার অ্যাবাউট আজকের ডেটে প্রায় 400-এর কাছাকাছি এখানে পিগ রয়েছে। তো সঙ্গে রয়েছেন ফার্মার। নমস্কার দাদা। নমস্কার। যদি কেউ মিলেনিয়ার বা বিলেনিয়ার হতে চাও লাইভ স্টকের বিজনেস করে, তো তাকে পিগেরিতে আসতে হবে, এটা হচ্ছে ফাইনাল কথা। একবারে বিরাট স্ট্রাকচার না বানালেও চলবে, আপনি চাইলে কোনোরকম নিজের মেঝেটা পাকা করে চারিদিক দিয়ে বাঁশ দিয়ে আটকেও করতে পারেন। কি ভুল করলে আমি ফার্মটা সর্বশান্ত করে আমার ফার্মের যা ইনভেস্টমেন্ট সব শেষ হয়ে যেতে পারে, সেটা যদি আমাদের জানান। তো মোটামুটি আপনি ধরে নিন 50% আমার এখান থেকে প্রফিট পার্সেন্টেজ। আচ্ছা, মানে মোটামুটি আপনি 75 থেকে 80 লাখ টাকা আপনি এর পেছনে খরচ করছেন বছরে। সেখান থেকে আপনি 1.5 CR প্লাস আপনি এখান থেকে আর্ন করছেন। দেখুন, ফার্স্ট হচ্ছে এরা বলেন এদেরকে 5 স্টার হোটেলে রাখতে হবে, ঠিক আছে? আপনি ক্যাজুয়ালিটি বাদ দিয়ে আপনি মোটামুটি ধরুন 18টা বাচ্চা মিনিমাম, 16 থেকে 18টা বাচ্চা আপনি মিনিমাম পাবেন। যে কোনো ব্যবসা করার আগে অবশ্যই সেটা যাচাই করে নেবেন, কারণ প্রত্যেকটা ব্যবসা ঝুঁকি সাপেক্ষ। তো আপনার ফার্ম আজকে আমরা ভিজিট করতে আসছি। পিগ ফার্মিং নিয়ে বেশ কিছু ইম্পর্টেন্ট পার্ট ফার্মারদের মাথায় আসে, সেই প্রশ্ন নিয়ে আপনার সঙ্গে আলোচনা করব। তো কাইন্ডলি প্রথমে আপনার পরিচয়টি যদি আমরা একটু বলি। আমার নাম দীপঙ্কর সাহা। বাই প্রফেশন আই এম আ টিচার, বাট আমার দাদা আছে, তার মাথাতেই অ্যাকচুয়ালি এই বিজনেসের প্রথম আইডিয়া আসে। আচ্ছা, কত বছর আগে শুরু হয়েছিল? প্রায় আমার এই ফার্মের বয়স প্রায় নিয়ার অ্যাবাউট 4 বছর, 4.5 বছর। কতগুলো দিয়ে শুরু হয়েছিল? প্রথমে নিয়েছিলাম হচ্ছে 37টা। আচ্ছা, বাচ্চা দিয়ে স্টার্ট হয়েছিল? না, আমি গিল্ড নিয়েছিলাম। গিল্ড নিয়ে নিয়েছিলাম। তো আমরা কথা বলতে বলতে আগে একটু ফার্মটা ভিজিট করে দেখি না, চলুন। তো আপনাদের এই ফার্মটা মোটামুটি কত স্কোয়ার ফুটের উপরে বানানো? পুকুরটা আছে প্রায় 7 বিঘে। আচ্ছা। আর এন্টায়ার ভ্যাকেন্ট ল্যান্ড, মানে যেখানে প্রজেক্টটা রয়েছে, ফার্ম এবং আদার্স যে ভ্যাকেন্ট ল্যান্ড রয়েছে, সব মিলিয়ে 2.5 বিঘা। এটা লোকালয় থেকে কতটা দূরে প্রজেক্টটা? লোকালয় থেকে বেশ খানিকটা দূরে, অ্যাকচুয়ালি সামনে কিছু মানে রেসিডেন্সিয়াল রয়েছে আর কি। তো তার জন্য পেছন সাইডে ফার্মটা বানিয়েছি, যাতে এর কোনো ব্যাড স্মেল যাতে ওখানে না পৌঁছায়। যদিও মানে যারা ভালো ফিডে মানে ফার্ম করে, হোটেল ওয়েজ যারা করে, তাদের ফার্মে প্রচন্ড গন্ধ আসে। বাট আপনিও আছেন অনেকক্ষণ ধরেই ফার্মে, নর্মালি বাড়িতে 2-4টে গরু থাকলে যেমন স্মেল আসে, ঠিক সেরকমই আপনি হয়তো স্মেল পাচ্ছেন আর কি। তো আপনার এখানে বর্তমানে কতগুলো অ্যানিমাল রয়েছে এখন? নিয়ার অ্যাবাউট 350-400 আছে। আমার একটা প্রথম প্রশ্ন যেটা সব ফার্মারদের প্রথম আসবে, পিগ ফার্ম কি প্রফিটেবল বিজনেস? ডেফিনেটলি প্রফিটেবল বিজনেস। আচ্ছা, প্রায় 60%-এর কাছাকাছি প্রফিট। ডিপেন্ড করে হচ্ছে তার ম্যানেজমেন্টের উপরে, যে ম্যানেজমেন্ট কত ভালো হচ্ছে। যত ভালো ম্যানেজমেন্ট হবে, তার অ্যানিমাল তত বেশি হেলদি থাকবে, রোগ কম হবে, এবং রোগ কম হলে মর্টালিটি রেট কম, আপনাকে ওষুধও ব্যবহার করতে হবে না। পিগ বেসিক্যালি মিট হিসেবেই মার্কেটে বিক্রি হয়। একদমই তাই। তাহলে আমি যখন ফার্ম করব, তখন আমি কোন প্রজেক্টটার উপরে ফোকাস দেব? ফ্যাটেনিং প্রজেক্ট করব নাকি আমি ব্রিডিং প্রজেক্ট করব? দেখুন, যদি আমার কথা শোনেন তাহলে আমি অবশ্যই বলবো ব্রিডিং। ফ্যাটনিংয়ের এক ধরনের প্রফিট পার্সেন্টেজ থাকবে, ব্রিডিংয়ের এক ধরনের। ব্রিডিং করলে পরে কি হচ্ছে, আমার সেই মালটাই আমি ফ্যাটেনিংয়ে ঢোকাতে পারছি, তাহলে প্রফিট পার্সেন্টেজটা ওখানে আমার পুরোটাই থাকছে। যদি আমি ফ্যাটনিং করি, বর্তমান আজকে ওয়েস্ট বেঙ্গলে একটু ভালো বাচ্চার দাম মোটামুটি 4,500 টাকা 4,000 টাকা দাম আছে, তাকে প্রায় 10,000 টাকার খাবার খাওয়াতে হবে। তবে 14,000 14,500 টাকা খরচ হচ্ছে। বিক্রি করছি আমি 200 টাকা কেজি, তার মানে 20,000 টাকা বিক্রি করছি 100 কিলোর ওজনের, 100 কিলো বডি ওয়েট। ওকে, তাহলে তার আমার প্রফিট থাকলো কত? 6,000 টাকা, 5,500 টাকা। কত মাসে? 6 মাসে। ওকে। কিন্তু এটাই যদি আমি আমার অ্যানিমালেরই যদি ব্রিডিং করানোর পরে যদি বাচ্চাগুলো আসে, সেটা যদি বিক্রি করি, 20,000 টাকা আমি বিক্রি করছি, 10,000 টাকা আমার প্রফিট থাকছে। আচ্ছা, তো সেক্ষেত্রে ডেফিনেটলি আপনাকে চুজ করতে হবে ব্রিডিং। ওকে, তাহলে আপনি ব্রিডিংটাকে বেশি প্রেফারেন্স দিচ্ছেন? একদমই। এবং ব্রিডিং যখন ফার্ম বানাবো, তখন সবার প্রথমে একটা প্রশ্ন আসবে, সেটা হচ্ছে আমি কোন প্রজাতির পিগটাকে সিলেক্ট করব। মার্কেটে যেটা ডিমান্ড বেশি থাকবে সেটাই করা উচিত। একদমই তাই। আপনি আমাদের কিছু সাজেস্ট করুন, কটা প্রজাতির পিগ হয় এবং কমার্শিয়ালি কোনটা করলে প্রজেক্টটা সাকসেসফুল হবে? দেখুন, কমার্শিয়ালি লার্জ হোয়াইট ইয়ার্কশার্ক, যেটা ইংল্যান্ডের ব্রিড, এটাকেই
আমাকে কমার্শিয়ালি এটাকেই করতে হবে। ওকে। তার কারণ হচ্ছে লার্জ হোয়াইট একমাত্র অ্যানিমাল যে কোনো ওয়েদারে ও নিজেকে মানিয়ে নিতে পারে, ঠিক আছে? চরম গরমেও নিজেকে মানিয়ে নেবে, চরম ঠান্ডাতেও মানিয়ে নেবে। হ্যাঁ, পাশাপাশি আমাদেরকে কিছু ক্রস ব্রিড করাতে হবে। লার্জ হোয়াইটের সাথে অন্যান্য কিছু এক্সোটিক ব্রিড আছে, সেগুলোর ক্রস করালে পরে যে F1টা আমরা পাবো সেটা আরও ভালো ব্রিড হবে, তার বাচ্চা দেওয়ার ক্ষমতা বাড়বে, দ্রুত গ্রোথও হবে। তো সেক্ষেত্রে কি আমার ফার্মে আমি যদি লার্জ হোয়াইটের সাথে লার্জ হোয়াইটের ফিমেলের সঙ্গে যদি আমি ডিউরকের মেলের ক্রস করাই, তখন যে বাচ্চাটা আমি পাবো F1টা পাবো, সেই F1টার লার্জ হোয়াইটের এখানকার ওয়েদারের সঙ্গে মানিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে। এবং ডিউরকের যেটা রয়েছে, ডিউরক প্রচণ্ড মানে খুব বড় হয়। ডিউরকের অ্যাকচুয়ালি অরিজিন হচ্ছে নেপাল। তো ডিউরকের মতো ও স্বাস্থ্য পাবে, আচ্ছা, আর নেচার হবে ওর মায়ের মতো, দ্রুত গ্রোথ হবে, যেমন ডিউরক খুব দ্রুত গ্রোথ হয়। তো সেক্ষেত্রে কি হচ্ছে, ওই F1টা যখন আবার আমি ক্রস করাবো, তারও বাচ্চা উৎপাদন ক্ষমতা আরও বেড়ে যাবে। আচ্ছা, এই লার্জ হোয়াইট পিগের বাচ্চা কতগুলো হয়? আপনি ক্যাজুয়ালিটি বাদ দিয়ে আপনি মোটামুটি ধরুন 18টা বাচ্চা মিনিমাম, 16 থেকে 18টা বাচ্চা আপনি মিনিমাম পাবেন, লোয়েস্ট। Lowest। আর হাইয়েস্ট গেলে কতটা যেতে পারে? হাইয়েস্ট গেলে সেটা আপনার ধরুন বছরে আপনার সেটা 25টা হয়ে যেতে পারে। ধরুন যদি 18টা 20টা বাচ্চা দেয়, আর আগের বারে যদি 8টা বাচ্চা দেয়, এইখানেই তো 28টা বাচ্চা হয়ে গেল। আচ্ছা, এই যে একটা মা প্রায় 18টা 20টার কাছাকাছি একবারে বাচ্চা দিচ্ছে, এত বাচ্চা বাঁচানো কি একটা মায়ের পক্ষে সম্ভব? অনেক সময় সেটা সম্ভব না, এটা ডিপেন্ড করে হচ্ছে মায়ের উপরে, সেই ব্রিডের উপরে। তবে এখন যেহেতু এই মানে এই সেক্টরটা আস্তে আস্তে অর্গানাইজ হচ্ছে, তো একটা মায়ের পক্ষে না পুরো মানে মিল্কটা সাপ্লাই দেওয়া সম্ভব হয় না। আমরা কি করি, আর্টিফিশিয়াল মিল্ক রিপ্লেসার নিয়ে আসি, যাতে বাচ্চার দুধের ঘাটতি না হয়, হেলথে যেন কোনো এফেক্ট না পড়ে। আমরা আর্টিফিশিয়াল কোলাস্ট্রাম খাওয়াই প্রথম 3 দিন, যাতে প্রত্যেকটা বাচ্চা ইমিউন সিস্টেমটা তৈরি হবে ওই প্রথম 3 দিনে, যাতে কোনো অবস্থাতে সেই ঘাটতিটা না হয়। এবার এই ক্যাপাসিটি যাদের থাকে না বা যারা জানে না যে প্রথম 3 দিন কোলাস্ট্রাম খাওয়াতে হয়, তারপরে মিল্ক রিপ্লেসার খাওয়াতে হয়, তাদের ক্ষেত্রে ক্যাজুয়ালিটির চান্সেস থাকে। তো এটার জন্য আইডিয়াল খাবার কোনটা? একদম প্রপার ব্যালেন্স ডায়েট ফিট থাকতে হবে। দেখুন, সোয়াবিন বাজারে প্রচুর রকমের সোয়াবিন আছে, ঠিক। আমরা যে সোয়াবিনটা খাই সেটা হচ্ছে হাইপো সোয়াবিন, যেটা দিয়ে ব্রয়লার মুরগির ফিট তৈরি হয়। তার কারণ হচ্ছে ওই সোয়াবিনটা থেকে 10 গ্রাম সোয়াবিনে 8 গ্রাম প্রোটিন পাওয়া যায়, মানে পুরোটাই প্রায় বলতে গেলে প্রোটিনটা থাকে, এবং শরীর ও অ্যাবজর্বও করতে পারে। ওকে। প্রচুর লোকে বিভিন্নভাবে করে, হোটেল ওয়েস্টে খুদ কুড়ো হাবিজাবি দিয়ে করে খাওয়ায়। এবার আমি একটু ক্যালকুলেশনে আসি, সেটা হচ্ছে যারা হোটেল ওয়েস্ট খাইয়ে পালন করছে তাদের কত টাকা থাকছে, আর আপনি কমার্শিয়াল ফিড খাইয়ে আপনার কত টাকা থাকছে, আপনি এর ইকোনমিক্যাল ক্যালকুলেশনটা একটু বুঝিয়ে দিন। তারা একবার মালটা বিক্রি করে 6,000 টাকা 14,000 টাকা প্রফিট করছে, আর আমি সেই সময় 20,000 টাকা প্রফিট করছি। কিভাবে করছেন? কারণ আমার সেই সময়ের মধ্যে আমার 2বার অ্যানিমাল রেডি হয়ে যাচ্ছে। মানে যারা হোটেল ওয়েস্ট খাইয়ে করছে তাদের কতদিনে রেডি হচ্ছে? প্রায় তাদের 10 মাসও লেগে যাচ্ছে, কারোর 11 মাসও লেগে যায়, আচ্ছা, কারোর 8 মাস লেগে যাচ্ছে, 9 মাস লেগে যাচ্ছে। আর আপনি সেটা আপনার রেডি হতে একবার তৈরি হতে কম সময় লাগছে? আমার ডেট অফ বার্থ থেকে যদি ধরা হয়, আমার এই অ্যানিমাল মোটামুটি 6 থেকে 6.5 মাসে রেডি হয়ে যাচ্ছে। আচ্ছা, ডেট অফ বার্থ থেকে। হ্যাঁ, তার মানে আপনি বছরে মোটামুটি 2 থেকে 2বারের বেশি আপনি উৎপাদন করতে পারছেন, আর ওদের বছরে প্রায় একবারের কাছাকাছি হচ্ছে। তাহলে প্রফিট আপনার নিয়ার অ্যাবাউট এক্সট্রারও 6,000 টাকা বেশি হচ্ছে, যেহেতু আপনি টাইম কমের মধ্যে উৎপাদন করছেন। তাহলে আপনার মতে আইডিয়াল ফার্মিং হবে কমার্শিয়াল ফিড খাইয়ে, একদম প্রপার যে ডায়েট ফিড রয়েছে সেই ফিড খাওয়াতে হবে। আচ্ছা, এই পিগগুলোকে রাখার জন্য তো বেসিক্যালি একটা শেড হওয়া প্রয়োজন। একদম। তাহলে আইডিয়াল শেড আমি কিভাবে বানাবো? তার মাপ কেমন থাকবে, কিরকম হাইট থাকবে? আইডিয়াল শেড তো অ্যাকচুয়ালি চারিদিকটা ঢাকাই হওয়া উচিত। আমারটা প্র্যাকটিক্যালি আইডিয়াল শেড নয়, কারণ আমি যখন এই শেডটা বানিয়েছি তখন আমি জানতাম না কিভাবে বানাতে হয়। তো আজকে যদি আমি একটা নতুন শেড বানাই, তার চারিদিকটাই আমি ঢেকে রাখবো, এবং বড় বড় জানলা করব যাতে খুব ভালো এয়ার পাস হতে পারে। ওপরটা পুরোপুরি ঢাকা থাকবে, বড় বড় জানলাগুলো নেট দিয়ে আটকাবো, যাতে মশা মাছি ভেতরে না ঢুকতে পারে। আচ্ছা, এটা একদম আইডিয়াল। এবং তার মাপ কি হওয়া উচিত? দেখুন, একটা ছোট পিগলেটসের জন্য ঘর দরকার হচ্ছে 5 স্কোয়ার ফিট। আচ্ছা, একটা গ্রোয়ার অ্যানিমালের জন্য
মোটামুটি 10 স্কোয়ার ফিট। আর ফিনিশার যে অ্যানিমালগুলো যেগুলো 100 কেজি হয়ে গেছে তার জন্য দরকার হচ্ছে 12 থেকে 15 স্কোয়ার ফিট। আচ্ছা, এবার আমি আমার ক্যাপাসিটির উপর ডিপেন্ড করবো যে আমি কতগুলো রাখতে পারবো, আমার ফিনান্সিয়ালি কন্ডিশন কী আছে, আমি সেই অনুপাতে ঘরগুলো করবো তাদের জন্য। আচ্ছা, মানে একটা রুমে মিনিমাম কতগুলো রাখা উচিত, ম্যাক্সিমাম কতগুলো রাখা যায়? এটা অনেকগুলোই রাখা যায়, এটা আমার উপর ডিপেন্ড করবে আমি কতগুলো রাখতে চাইছি। সেই অনুপাতে পার অ্যানিমাল হিসেব যদি আমি করি, যে আমি মনে করুন আমি একটা ঘরে 100টা ফ্যাটনার রাখবো, তো আমি তাহলে আমাকে 1500 স্কোয়ার ফিট বানাতে হবে ঘরটা। যদি 15 স্কোয়ার ফিট করে একটা অ্যানিমালের জায়গা দিই, এর ঘটনা হচ্ছে একদিনই তো আর ফিনিশার হয়ে যাচ্ছে না, গ্রোয়ার থেকে ফিনিশার হচ্ছে। তো যখন গ্রোয়ার হচ্ছে তখন আমি 100-র বদলে আমি প্রায় 150 রাখতে পারবো। যেই আস্তে আস্তে বড় হচ্ছে আমি আস্তে আস্তে করে সেপারেট করছি। এরপরে হতে পারে অনেকে কমার্শিয়াল না করে স্মল স্কেলে করতে চায়, সে কিভাবে ঘর বানাবে? দেখুন, সেক্ষেত্রে একটা করা যেতে পারে, যেমন আমি অনেক ফার্মই দেখেছি আর কি, যে 4 ফুট মতো হাইট করছে, নিচ থেকে ওপর থেকে শেড দিয়ে দিচ্ছে, আর ওই পাঁচিলের ওপর থেকে একটা করে পিলার দিয়ে দিচ্ছে যাতে যার উপর শেড দাঁড়াতে পারে। আচ্ছা, অনেক জায়গায় আছে হচ্ছে বাঁশ দিয়ে করে দিচ্ছে। দেখুন, ফার্স্ট হচ্ছে এরা বলেনি এদেরকে 5 স্টার হোটেলে রাখতে হবে। ঠিক, আপনি আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনার কি প্ল্যান রয়েছে এটা নিয়ে, সেই প্ল্যান অনুযায়ী আপনাকে করতে হবে। একবারে বিরাট স্ট্রাকচার না বানালেও চলবে, আপনি চাইলে কোনো রকম নিজের মেঝেটা পাকা করে চারিদিক দিয়ে বাঁশ দিয়ে আটকেও করতে পারেন। আচ্ছা, আমি যেমন বেসিক্যালি সিকিম যদি যাই বা নর্থ বেঙ্গলের দিকে যাই, ওখানে দেখেছি কাঠের স্ট্রাকচার করে নিয়ে ছোট ছোট একটা বক্স, তার মধ্যে 2টো করে এনিম্যাল বা 3টে করে এনিম্যাল রেখে ওরা একটা নর্মালভাবে ফার্মিং করছে। প্রত্যেকের বাড়িতে 10 কোটি টাকা করে এরকমভাবে রাখা আছে। তো সেটাও কি আমাদের ওয়েস্ট বেঙ্গলের এই ওয়েদারের জন্য সুইটেবল? এখানে করা যেতে পারে? করা যেতে পারে, কিন্তু সেটা একেবারেই ছোট ফার্মের ক্ষেত্রেই সেটা সম্ভব। একটু বড় হয়ে গেলে সেটা কিন্তু আর সম্ভব হবে না। ম্যানেজমেন্টের প্রবলেম হয়ে যাবে, লেবার কস্টিং বেড়ে যাবে, কারণ ওগুলো নষ্টও হবে, কন্টিনিউ জল পড়বে, ওদের টয়লেট রয়েছে, ওয়েস্ট রয়েছে, নষ্ট হবে, মানে খুব তাড়াতাড়ি নষ্ট হবে। ওই বারবার চেঞ্জের থেকে একবারে কমপ্লিট করে নেওয়াটা বেটার হবে। ওকে, তো এই 10টা মা রাখার জন্য আমার কত স্কোয়ার ফিটে ঘর বানাতে হবে এবং খরচ কত হবে? দেখুন, 10টা মা যে বাচ্চা প্রোডাকশান করবে না, তাতে মোটামুটি আপনি ধরুন যে এক বছরের মধ্যেও 2বার বাচ্চা দেবে, তো 2বারে মোটামুটি 150 থেকে 200 বাচ্চা। তো 200 বাচ্চার জন্য আমার মোটামুটি নিয়ার অ্যাবাউট 3000 স্কোয়ার ফিট জায়গা লাগবে। আচ্ছা, ঠিক আছে। এবং মায়ের জন্য যে ডেলিভারি রুম হবে, তার জন্য একটা মায়ের জন্য হচ্ছে 42 স্কোয়ার ফিট জায়গা লাগবে। আচ্ছা, 10টা মায়ের জন্য 450 স্কোয়ার ফিট, প্রায় 450 স্কোয়ার ফিট। সঙ্গে থাকবে 2টো বোর্ড, একটা বোর্ডের জন্য মিনিমাম 75 স্কোয়ার ফিট জায়গা লাগবে। আচ্ছা, তো 2টো বোর্ডের জন্য 150 স্কোয়ার ফিট। এবং পাশাপাশি ওই মাগুলো যখন জেস্টেশন পিরিয়ডে থাকবে, হয় তাদের জন্য জেস্টেশন রুম বানাতে হবে বা নর্মাল রুমে আপনি রাখলেন, তার জন্য মোটামুটি একটা অ্যানিমালের জন্য 15 স্কোয়ার ফিট জায়গা আপনাকে রাখতে হবে। মানে সেখানে আরো 150। তো মোটামুটি সব মিলিয়ে 3.5 থেকে 4000 স্কোয়ার ফিট আপনার জায়গা, 4000 স্কোয়ার ফিট জায়গা আপনাকে একটা ঘর বানাতে হবে। ওকে, ভেতরকার কনস্ট্রাকশন, তারপর পার্টিশন, পুরো ঘর মিলিয়ে মোটামুটি কত টাকা খরচ করতে পারে? মোটামুটি ধরে নিন, আজকে এটা জায়গা বিশেষে ডিপেন্ড করে একদম, এক এক জায়গায় ম্যাটেরিয়ালসের দাম এরকম, লেবার কস্টিং আলাদা। তো মোটামুটি আমার যেটুকু আইডিয়া, মোটামুটি 10 থেকে 15 লাখ টাকা খরচ হতে পারে। আচ্ছা, আচ্ছা, আমার সামনে যে পিকটা রয়েছে এর নিয়ার অ্যাবাউট কত বয়স হয়েছে এবং কত ওজন হয়েছে? এটা এসছে 2022 সালের 1 জুলাই। তখন ওর ওজন ছিল 40 কেজির মতো। আচ্ছা, ঠিক আছে, 40 কেজি, মানে তখন ওই 2.5-3 মাসের মতো ওর ওজন ছিল। 2022 সাল বললাম, 23 সালে 1 বছর, আর 24 সাল পুরো হয়নি আর কি, মোটামুটি 1.5 বছর 2 বছরের কাছাকাছি আর কি। তো এর ওজন কত হয়েছে? এখন তো 3 কুইন্টালের কাছাকাছি, প্রেগনেন্ট আছে। 300 কেজির কাছে ওজনের। এর কটা করে বাচ্চা দেয়? দিয়েছে 14টা-15টা বাচ্চা দিয়েছে। 15টা দিয়ে দেয়। আমার প্রত্যেকটা অ্যানিমালের গায়ে মার্ক করা আছে যে উঠে গেছে। হ্যাঁ, এটা দেখলে আরো ভালো করে বুঝতে পারতাম, কারণ আমার কাছে পুরো ডেটাবেস রেডি করা আছে। আচ্ছা, মানে আপনি ডেটাবেস মেইনটেইন করেন, কে কতগুলো বাচ্চা দেয়, কবে কনসিভে আসে, হিট কবে হয়, একদম সবকিছু। এবং আমি সফটওয়্যারও বানিয়েছি এর জন্য। আচ্ছা, মানে এই ডেটাটাই কি ফার্মের অ্যাসেট? একদমই তাই, মানে এর উপরে প্রফিট বা লস ডিপেন্ড করছে। একদমই। ঘটনা হচ্ছে একটা অ্যানিমাল যে বাচ্চা দেবে, যখন প্রেগনেন্ট হয় তার একটা ট্রিটমেন্ট প্রসিডিওর চলে। এবার প্রেগনেন্ট হলো কি হলো না, তারও একটা নির্দিষ্ট টাইমকাল আছে, যে যদি রিটার্ন হয় আমি জানবো কিভাবে। তো প্রথমবার ক্রসিং করার পরে 18 থেকে 24 দিনের মধ্যে আমি যদি একবার একে চেক না করি,
দেখা গেলো হিটে চলে এসছে, আমি কনসেপ্ট করিনি, তাহলে আমার লস হয়ে গেল। মানে অতদিনের খাওয়ানো টাইমিংটা আমার বৃথা যাবে। একদমই। ওকে, তো আপনার এই ফার্মে মোটামুটি বর্তমানে প্যারেন্ট স্টক কতগুলো আছে? প্রায় 60-র কাছাকাছি। 60টা। তো এখান থেকে প্রোডাকশন কেমন আসছে ইয়ারলি? মোটামুটি অন অ্যান অ্যাভারেজ যদি 10টা করে অ্যানিমাল ধরা হয়, তাহলেও 6 মাসে আমি 600টা অ্যানিমাল পাচ্ছি, মানে প্রায় বছরে প্রায় 1200টা, 1000 খানিক অ্যানিমাল আমার রেডি হচ্ছে। 1200 অ্যানিমাল রেডি হচ্ছে। তো বছরে সেল হচ্ছে কতগুলো? যা রেডি করবো তাই সেল হয়ে যাচ্ছে। সেল হচ্ছে। ওকে, তো ডিমান্ড তো প্রচুর, আমাকে আমাকে ওয়েট করতে হবে না মাল বিক্রি করার জন্য। সব 100 কিলো রেডি করে আপনি সেল করে দিচ্ছি। ওকে, মোটামুটি কত টাকার সেল আছে বছরে আপনার ফার্ম থেকে? নিয়ার অ্যাবাউট 1.5 CR। 1.5 CR এর কাছাকাছি। বাহ। আর এখানে যদি আমি লেবার কস্ট এবং ফিড কস্ট, মেডিসিন কস্ট ধরি, তাহলে প্রতি বছর ফার্মে খরচ কত টাকার হচ্ছে? আপনি প্রায় 50% ধরুন। ফিড কস্টের মধ্যে নিয়ার অ্যাবাউট আপনার প্রায় 60 লাখ, আর একটু বেশি খরচ হচ্ছে। ম্যানেজমেন্ট এর সঙ্গে লেবার, ইলেকট্রিসিটি, লেবার, ল্যান্ডের রেন্ট, সব মিলিয়ে আরও কিছু অ্যাড হচ্ছে ওর সঙ্গে। আচ্ছা, তো মোটামুটি আপনি ধরে নিন 50% আমার এখান থেকে প্রফিট পার্সেন্টেজ। আচ্ছা, মানে মোটামুটি আপনি 75 থেকে 80 লাখ টাকা আপনি এর পেছনে খরচ করছেন বছরে। সেখান থেকে আপনি 1.5 CR প্লাস আপনি এখান থেকে আর্ন করছেন। তো মোটামুটি তাহলে প্রায় 50% পার্সেন্টেজ, মানে 70-75 লাখ টাকা আপনার নিট প্রফিট এখান থেকে বের করতে একদম। বাবা, মানে 50টা অ্যানিমাল থেকে 60টা অ্যানিমাল থেকে বছরে প্রায় 70 থেকে 80 লাখ টাকা প্রফিট করছে ফার্মার। এটা সত্যিই বলা যেতে পারে অ্যানিমাল হাজবেন্ডারির পার্টে পিগ ফার্মিং হিউজ প্রফিটেবল বিজনেস। আপনার মতে পিগ ফার্ম করতে গেলে কি কি রিস্ক আছে? কেননা প্রফিটের পাশাপাশি আমাকে রিস্ক অ্যানালিসিসও করতে হবে, লসের জায়গা কোথায় কোথায়, একদম কি ভুল করলে আমি ফার্মটা সর্বশান্ত করে আমার ফার্মের যা ইনভেস্টমেন্ট সব শেষ হয়ে যেতে পারে, সেটা যদি আমাদের জানান। মেন যেটা ডিপেন্ড করছে হচ্ছে আমি আমার ফার্মকে সবসময় হেলদি রাখবো। সেটা করতে গেলে একদম স্ট্রং বায়োসিকিউরিটি মেনটেন করতে হবে। ওকে, যাতে অপরিচিত কোনো লোক যাতে উইদাউট প্রিকশনে ফার্মে এন্ট্রি না নিতে পারে। ফার্মের মধ্যে যদি ফিডের গাড়ি আসে বা অ্যানিমাল যখন সেল হবে তার গাড়ি যেন একেবারে বাফার এরিয়ার বাইরে থাকে, যেন রিস্ক জোনের মধ্যেই যা করার করবে, বাকিটা একদম সেফ জোনে থাকবে। তো আমি যদি এগুলো মেনটেন করতে পারি, ফার্মে দুটো ভয়ানক রিস্ক আছে পিগারি ফার্মে, একটা ইন্ডিয়ান ক্লাসিক্যাল সোয়াইন ফিভার আর একটা আফ্রিকান সোয়াইন ফিভার। এই দুটো যদি আমার ফার্মকে অ্যাটাক না করে, আমার এই ফার্মে আর সার্চ কোনো রিস্ক নেই। দেন যদি আমরা সেকেন্ড রিস্কে আসি, তাহলে সেকেন্ড রিস্ক কি আছে এখানে? দেখুন, প্রপার নলেজটা দরকার, কিভাবে আমি ম্যানেজমেন্টটা সামলাবো, ফিড ম্যানেজমেন্ট কেমন হওয়া উচিত, তার ট্রিটমেন্ট প্রসিডিওর কেমন হওয়া উচিত, কোন সময় আমি ব্রিডিং করাবো, তার ব্রিডিং করালাম তা প্রেগনেন্সিটা সাকসেস হলো কি হলো না, এন্টায়ার প্রসেসটা একটা ভালো ট্রেনিংয়ের প্রয়োজন। সেই ট্রেনিংটা প্রপার যদি ট্রেনিং সে পায় এবং আফটার ট্রেনিং যদি সাপোর্ট পায়, তাহলে আমার মনে হয় না কোনো ফার্মারদের আগামী দিনে কোনো অসুবিধে হবে এই ফার্মিংটা করতে। ওকে, তো আপনার ফার্মটা বোধহয় আরো মডারেট করা হচ্ছে, আরো আপগ্রেড করা হচ্ছে। হ্যাঁ, তো আপাতত কি বাড়ানো হচ্ছে এখানে? এখানে ডেলিভারি রুম আবার 5টা করা হয়েছে। আচ্ছা, মানে প্যারেন্টাল স্টক বাড়াচ্ছেন বলে? হ্যাঁ। ওকে, আর পাশাপাশি এখানে রয়েছে ফ্যাটনার, এই জায়গাটা পড়ে রয়েছে, জায়গাটা ওয়েস্ট হচ্ছিল। ওকে, তো এখানে মোটামুটি ফ্যাটনাররা এখানে রাখবো, এখানটা সেই প্ল্যান রয়েছে, কিছু ফ্যাটনার এখানটা ধরে যাবে আর কি। তো আপনার এক একটা যে ঘরের মাপ কত বাই কত করা আছে? আমার ওইগুলো এক একটা ঘর রয়েছে হচ্ছে 9-10 করে। আচ্ছা, প্রত্যেকটা। আর এটা হচ্ছে 32-40। আচ্ছা, মানে এখানে বড় মানে বেশি পরিমাণ রাখতে পারবেন এক জায়গাতে। ওকে, আর ছোট বাচ্চাদের জন্য যে মাপটা সেটা কত বাই কত রেখেছেন? সেটা 9-10, ওটা ওই 9-10 এর মধ্যেই রয়েছে। মানে আপনি সংখ্যা কমানো বাড়ানোর উপরেই মেন থিওরিতে আছেন। একদম, ঘরের মাপ একই আছে। ওকে, তো এবার চলে আসি প্রোডাকশন যেমন আমি করলাম, মেন প্রশ্ন অনেকের থাকবে যে মার্কেটিং, আমি এটা বেচবো কোথায়, আমার বায়ার কারা হবে এবং আমি তাদের সঙ্গে কানেকশন কিভাবে বিল্ড আপ করবো, যদি এটা আমাদের সঙ্গে শেয়ার করেন। সিম্পল একটা বলি, আমার এখানকার যে লোকাল বায়ার আছে না, তার মোটামুটি অন অ্যান অ্যাভারেজ পার ডে 3 থেকে 4টে মাল লাগে। আচ্ছা, তার মানে বছরে 365 দিনে যদি 3টে করে মাল লাগে, মানে সেই 900
হাজারের কাছাকাছি সে আপনার কাছ থেকে নেবে। আমি দিতে পারছি না তো তাকে, আমি তো এত প্রোডাকশন করে উঠতে পারছি না। মানে ওই আমার তাহলে আমি যদি ওয়েস্ট বেঙ্গলের মার্কেট ধরি বা ইন্ডিয়ার মার্কেট ধরি, ডিমান্ড কতটা আছে, সাপ্লাই কতটা? সিম্পল আমি একটা বায়ারের কথা বললাম, এরকম 40টা বায়ার আমাকে কন্টিনিউ ফোন করে যাদের মাল লাগবে। আপনি ভাবুন, অ্যাকচুয়ালি যদি আমি মানে জাস্ট ফর এক্সাম্পল বলি, যদি ডিমান্ড থাকে 100 কেজির, প্রডিউস হয় 1 কেজি, ঘাটতিটা কতটা রয়েছে আপনি ভাবুন। মানে 99% মার্কেট ভ্যাকেন্ট এখনো। অ্যাকচুয়ালি এর সব থেকে বেশি কনজিউমার কোথায় এই পিগের? নর্থ ইস্ট সব থেকে বেশি কনজিউমার নর্থ ইস্টেই রয়েছে, মানে আসাম, ত্রিপুরা, মণিপুর, অরুণাচল, নাগাল্যান্ড, পুরো এই বেলটা একদম। ওকে। তবে ইদানিং একটা নিউজ পেয়েছি, নেপাল বিরাট বড় একটা মার্কেট হয়ে উঠেছে, যে নর্থ ইস্টকে আগামী দিনে টক্কর দিতে পারবে। নেপাল মানে এত পরিমাণ কনজিউম করছে। আচ্ছা, তো আপনার যে এতদিনের এক্সপিরিয়েন্স, আপনি বিগত 4 বছর ধরে কমার্শিয়ালি করছেন, 7 ইয়ার্স ধরে আপনার এটা নিয়ে আপনি এডুকেশন পারপাস চর্চা করে যাচ্ছেন। তো আপনার সঙ্গে কেউ যদি যোগাযোগ করতে চাই এবং এই ফার্মিং কনসেপ্টটা শিখতে চাই, তো আপনার কি সেরকম কোনো মডিউল আছে যে আপনি ফার্মারদের টাইম দেবেন আপনার বিজনেসের পাশাপাশি তাদেরকে এডুকেটেড করার জন্য? একদম আমরা ট্রেনিং অর্গানাইজ করি। আচ্ছা। বা আমার সাথে অল টাইম ফোনে কেউ যদি যোগাযোগ করে, ফোনে আমি আমার সাধ্য মতো আমি তাকে সাহায্য করি। আর যদি কেউ ফার্ম ভিজিট করতে আসে, আমার ফার্ম নদিয়া ডিস্ট্রিক্টের নিমতলা বাগপাড়া প্রাইমারি স্কুলের পাশে। কাউকে বললেই হবে যেখানে কোথায় পিগেরি ফার্ম আছে, দেখিয়ে দেবে। আর এখানকার লোকেশনও দেওয়া রয়েছে, আমার কোম্পানির নাম 3 ফ্রেন্ডস পিগালয় অ্যাগ্রো প্রাইভেট লিমিটেড। ওকে, এটা গুগলে সার্চ করে এই লোকেশনে চলে আসতে পারবে। ওকে, যে কোনো সময় দেখা করা যাবে, অসুবিধা নেই। তো আপনার মতে পিগ ফার্মকে আপনি এক লাইনে কি বলতে চাইবেন? যদি কেউ মিলেনিয়ার বা বিলেনিয়ার হতে চাও লাইভ স্টকের বিজনেস করে, তো তাকে পিগেরিতে আসতে হবে, এটা হচ্ছে ফাইনাল কথা। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। এরকম একজন অভিজ্ঞ ফার্মার পাওয়াটা সচরাচর খুবই দুষ্প্রাপ্য। আজকে আমরা পেয়েছি এবং তার এই হিউজ এক্সপিরিয়েন্স আমরা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আরও যদি কিছু প্রশ্ন থাকে আপনারা ভিডিওর নিচে কমেন্ট করুন, আমরা সেকেন্ড প্রশ্ন নিয়ে সেকেন্ড এপিসোডে দাদার সঙ্গে আবারও কিছু এরকম কন্টেন্ট তৈরি করব। আজকের ভিডিও এখানে শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।